পৃথিবীর কোনো না কোনো স্থানে প্রতিদিনই ভূমিকম্প অনুভূত হয়, কোথাও বড় মাত্রার আবার কোথাও স্বল্প মাত্রার। বড় মাত্রার ভূমিকম্প হলেই চলে ধ্বংসের তাণ্ডবলীলা। কিন্তু পৃথিবীতে এমন একটি দ্বীপ আছে যেখানে মাত্র 10 দিনের ব্যবধানে 352 বার ভূমিকম্প অনুভূত হয়েছে। দ্বীপটির নাম লা পালমা, অবস্থান স্পেনে। তবে এ ঘটনাকে বড় কোনো সুনামির সতর্কবার্তা বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বৈজ্ঞানিকরা বলছেন, স্পেনের লা পালমা দ্বীপে সম্প্রতি এক সপ্তাহ সময়কালের মধ্যে 300 বারের অধিক ভূমিকম্প ঘটেছে। তবে লাগাতার ভূমিকম্পের কারণ সন্ধানে বৈজ্ঞানিকরা দ্বীপটির ওপর এখন 24 ঘন্টায় নজরদারি করছেন। যদিও ওই ভূমিকম্পগুলোর বেশিরভাগই ছোট মাত্রার ছিল, যা দ্বীপবাসীদের অনেকেই টের পাননি। মোট কথা, সেগুলো ধ্বংসাত্মক নয়। তবে ভূমিকম্প তো ভূমিকম্পই, যে কোনো সময়ে ঘটে যেতে পারে ভয়াবহ উচ্চমাত্রার কম্পন। এমনটাই তো ঘটে থাকে অনেক প্রলয়ঙ্করী ভূমিকম্পের ক্ষেত্রে। এক প্রতিবেদনে বলা হয়, গত 6 ও 7 অক্টোবর দুদিনের ভূমিকম্পের 40টির বেশি ঘটনা ঘটে ওই দ্বীপে। বেশিরভাগ ভূকম্পের মাত্রা রিক্টার স্কেলে ছিল 2.7-এর ঘরে। এরপর 13 অক্টোবর একদিনে আসে 44টি ভূকম্পের ঘটনা, যেগুলোর বেশিরভাগের মাত্রা ছিল 2.1।